কল্পনারই আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে দুচোখ বুঝেও স্বপ্ন নিরে দীপান্বিতা। তারিফ এবং সিফাতের কণ্ঠে গাওয়া এই রোমান্টিক গানটি খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেছিল দেশ জুড়ে। এমন কোন তরুণ তরুণী হয়তো খুঁজে পাওয়া যাবে না যে কিনা একবার হলেও শোনেননি গানটি। এভাবে ইউটিউবে এবার নতুন মাইলফলক ছুঁয়েছে দীপান্বিতা, অতিক্রম করেছে 10 কোটি ভিউয়ের রেকর্ড। 2014 সালে সরি দীপান্বিতা নাটকের টাইটেল সং হিসেবে ব্যবহৃত হয়েছিল এই গানটি। স্বরাজ দেবের কথা ও সুরে গানটি কম্পোজিশন করেছিলেন আরেক তরুণ শওকত অর্ণক। আমি বা নাটকের ডিরেক্টর কেউ চিন্তা করিনি যে এটা দর্শকের মনকে, দর্শক এই গানটাকে এতটা পছন্দ করবে। তো এটা যেহেতু 10 কোটি ভিউয়ার্স হয়েছে, তো সত্যি এটা মানে ভাষা প্রকাশ করার মতো না। আমার সবকিছু যদি ঠিকঠাক থাকে হয়তো এই বছর শেষের দিকে অথবা সামনের বছর প্রথম দিকে আমরা এটার পার্ট 2টা রিলিজ করতে পারি, নাটকেরও পার্ট 2 এবং এই গানেরও পার্ট 2। এত বছর পার হয়ে গেল, এখনো একটুও কমেনি দীপান্বিতা জনপ্রিয়তা। প্রায় এখানে ওখানে বাজতে শোনা যায় গানটি। নাটকটির পরিচালক নতুন করে আবারও দীপান্বিতা নিয়ে হাজির হবেন কিনা সে প্রশ্নই ঘুরপাক খাচ্ছে দর্শকের মনে। 2014 সালের শুরুর দিকে স্বরাজ দেবের চিত্রনাট্য ও পরিচালনায় প্রচার হয়েছিল সরি দীপান্বিতা নাটকটি। এতে দেখা মিলেছিল একদল তরুণ তরুণীর। শুধু গানটি নয়, 8 বছর পেরিয়ে গেল, এ গল্পের নায়ক নায়িকারা এখনও দর্শকদের মনে ঠাঁই করে রেখেছেন অন্যরকম এক ভালোবাসার। এখনও ইউটিউবে নাটকটি দেখে অশ্রু ঝরায় লাখো দর্শক। তানভীর হাসান, সময় সংবাদ, ঢাকা।